আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। তো আজকে অনেক দিন পর নতুন একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আসলে দেখা যায় ব্যস্ততার কারণে ভিডিও দেয়া হয় না। তো আজকে আমরা সবাই চলে এসেছি মেট্রো স্টেশনে। তো আজকে চিন্তা করলাম আমরা আজকে মেট্রো রেলে ভ্রমণ করব। তো বাংলাদেশে প্রথমবারের মতো আমাদের মেট্রো রেলে ভ্রমণ করছি আজকে আমরা। তো দেশের বাহিরে তো আমি সালমান আমরা অনেকবার মেট্রো রেলে ট্রাভেল করেছি। তো সেই অভিজ্ঞতা এক্সপেরিয়েন্স আছে আমাদের, কিন্তু বাংলাদেশে এই প্রথমবারের মতো আজকে আমরা মেট্রো রেলে ভ্রমণ করব। আর সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন, ভিডিওটা ভালো লাগবে আপনাদের কাছে। তো আমরা চলে এসেছি মেট্রো স্টেশনে। এখন সালমানের আব্বু রেজিস্ট্রেশনের জন্য একটা ফর্ম ফিল আপ করছে। ফর্ম ফিল আপ করে জমা দিলে আমাদেরকে কার্ড দিয়ে দিবে। তো আমি একটু মেট্রো স্টেশনটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমাদের বাংলাদেশের মেট্রো স্টেশন খুবই সুন্দর দেখতে, বাহিরের দেশের মতো। তো সবাই এখন মেট্রোতে যাওয়ার জন্য মানে চলে যাচ্ছে। আর এদিকে এখান থেকে আমরা মেট্রো রেলে ওঠার জন্য আমরা 3টা কার্ড নিয়ে নিয়েছি আমাদের 3 জনের জন্য। তো প্রথমে যে সালমানের আব্বু একটা ফর্ম ফিল আপ করে রেজিস্ট্রেশন করে আমাদের জন্য 3টা কার্ড নিয়েছে। আমরা পার্মানেন্ট কার্ড নিয়েছি 10 বছর মেয়াদের, এটা পার্মানেন্ট। তো এটা হচ্ছে এমআরটি পাস যেটাকে বলে, এই যে এমআরটি পাস আমরা নিয়ে নিয়েছি। এটা 10 বছর মেয়াদের জন্য পার্মানেন্ট। এই যে আমার আর সালমানের, আমাদের মা ছেলের 2 জনের কার্ড নিয়ে নিয়েছি। তো এখন আমরা মেট্রোতে চলে যাব। আমরা এমআরটি পাস করে মেট্রো স্টেশনে মানে উপরের ফ্লোরে, মানে 1 ফ্লোর উপরে আমাদেরকে উঠতে হবে। আমরা চলে যাচ্ছি। সালমানের আব্বু আমাকে দেখাচ্ছে এই পাশে হচ্ছে আগারগাঁও যেতে হবে, আর এই পাশে হচ্ছে উত্তরা। তো আমরা মিরপুর থেকে উত্তরায় যাচ্ছি। তো এই তো ওদেরকে বললাম যে তোমরা আগে যাও, আমি আসতেছি। তো ওরা আগে চলে যাচ্ছে। তো আমরা লিফট দিয়ে উপরের ফ্লোরে চলে যাচ্ছি, উপরে মানে উপরে মেট্রো স্টেশনে আমরা চলে যাচ্ছি। আমরা এখন মিরপুর থেকে উত্তরা নর্থের দিকে যাব। তো এই তো মেট্রো স্টেশনে চলে আসছি। আসলে দেশের বাহিরে তো আসলে অনেকবার মেট্রো রেলে আমি ট্রাভেল করেছি, ঘুরেছি, বিভিন্ন জায়গায় গিয়েছি, কিন্তু বাংলাদেশে প্রথমবারের মতো মেট্রোতে মানে ঘুরতে আসছি ছেলেকে নিয়ে। খুবই ভালো লাগছে দেখতে। তো আমাদের বাংলাদেশটাও আস্তে আস্তে উন্নত হচ্ছে, দেখে অনেক ভালো লাগছে। তো এই তো এটা মেট্রো স্টেশন, আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি যে বাংলাদেশের মেট্রো স্টেশন অনেক উন্নত, অনেক ভালো লাগছে। আর আমার ছেলে তো এদিকে দেখছে, খুবই এক্সাইটেড। তো আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছি, ট্রেন আসতে কিছুটা সময় লাগবে। এই তো আমরা আস্তে আস্তে আসলে মানে সন্ধ্যার পর এসেছি, মানে প্রায় রাত হয়ে গিয়েছে। দিনের বেলা আসলে অনেক ভালো লাগতো। এই যে ট্রেন চলে যাচ্ছে। তো সালমানের আব্বুকে বলছিলাম যে দিনের বেলা আসলে অনেক ভালো হতো। তো আমরা বের হতে একটু মানে লেট হয়ে গিয়েছে, তাই আস্তে আস্তে মানে সন্ধ্যার পরে এসেছি। তো এই তো আমাদের ট্রেন চলে আসছে। আর এইদিকে বিভিন্ন ধরনের ইনফরমেশন আছে, আপনি কিভাবে যাবেন। মেট্রো স্টেশনে এসে বিভিন্ন ধরনের ইনফরমেশন থাকে, আপনারা এটা দেখে বুঝে তারপরে ট্রেনে উঠবেন। তো মেট্রো মানে প্রথমবারের মতো আসছি বাংলাদেশের মেট্রো রেলে। তো এই তো আমি তো এর আগেও মানে দেশের বাইরে অনেকবার মেট্রোতে ট্রাভেল করেছি। আর সালমানের আব্বুকে অনেক দিন ধরে বলছিলাম যে দেশের বাইরে তো ঘুরলাম অনেক মেট্রো রেলে, তো বাংলাদেশের মেট্রো রেলে তো আমাদেরকে ঘুরাইলা না তুমি। তো এর জন্য মানে সালমানের আব্বু আমাদেরকে নিয়ে আসছে। আমরা জাস্ট ঘুরতে আসছি মানে মেট্রো রেলে, এই প্রথমবার। তো সালমানের আব্বু আসলে ওনার দেশের বাহিরে ছিল, যার কারণে আমরা এতদিন আসি নাই।
তো এখন যেহেতু সালমানের আব্বু কয়দিন হয়েছে দেশে আসছে, তো দেশে আসার পরেই আমি বায়না ধরছি আমাদেরকে মেট্রো রেলে ঘোরাইতেই হবে, তুমি কেন আমাদেরকে নিয়ে যাও নাই। তারপরে সালমানকে নিয়ে আসলাম, সালমানও দেখবে। তো এই তো আমরা ট্রেনের জন্য এখানে মেট্রো স্টেশনে অপেক্ষা করছি। আর সালমানকে বলছিলাম তুমি মানে সাইডে যেও না, এই দাগ যে দাগ ওরা সাইন দিয়েছে এই দাগের পেছনেই থাকবে তুমি। তো এই তো এই সাইনের এই লাইনের এই পাশে আমাদেরকে দাঁড়াতে হবে, ওরা মানে সাইন দিয়ে দিয়েছে। তো এই তো আমাদের ট্রেন চলে এসেছে, এখন আমরা মেট্রো ট্রেনে উঠে যাব। দাঁড়াইছে আব্বু, দাঁড়াও, ওয়েট ওয়েট, ওরা বের হবে তারপর আমরা যাব। যাও। দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। প্লিজ স্ট্যান্ড ক্লিয়ার অফ দ্য ডোরস। এখান দাঁড়াও, এখান দাঁড়াও, এখান ধরে দাঁড়াও, আমি আবার পরে যাই। এই তো আমরা মেট্রো ট্রেনে উঠে গেলাম। তো এখন আমরা উত্তরা নর্থের দিকে যাচ্ছি। আর যেহেতু অফিস টাইম ছিল, মানে সন্ধ্যার দিকে, মানে অফিস ছুটি হয়েছে, তাই একটু মানে রাশ আওয়ার ছিল, অনেক মানুষ ছিল। তো আমরা উঠে পড়েছি, তো এখানে বসার জায়গা ছিল না, তাই আমরা একটু দাঁড়িয়েছিলাম। এখানে ইয়ে নেই, সিঙ্গাপুরে যেরকম ইয়ে ছিল। হ্যাঁ 11 নম্বর, এই জন্য 11 সালমান। উত্তরা নর্থ। নেক্সট স্টেশন ইজ পল্লবী। তুমি বসো, দাঁড়ায় আছো কেন? এই তো আমরা মা ছেলে দুইজন বসে আছি। তো সালমান আর আব্বুকে বলছিলাম আমাদের দুইজনকে একটু ভিডিও করে দাও। তো অনেক রিকোয়েস্ট করে তাকে রাজি করাইছি আমাদের দুইজনকে একটু ভিডিও করে দেওয়ার জন্য। আসলে সে ভিডিও এসবের ব্যাপারে খুব একটা আগ্রহী না। তো এই তো আমরা মা ছেলে দুজন বসে আছি। তো প্রথমবারের মতো বাংলাদেশের মেট্রো রেলে ট্রাভেল করছি, ভালো লাগছে। আর এখন হচ্ছে মানে সন্ধ্যার পরে আমরা উঠেছি, আমরা উত্তরা নর্থের দিকে যাচ্ছি। তো আমার ছেলেটার মন খারাপ কেন আমি জানি না, সে মানে মেট্রো রেলে ওঠার পর থেকেই তার মনটা খারাপ দেখলাম। তো জানি না আসলে সে কেন মন খারাপ করে আছে। তো মেট্রো রেলে ওঠার জন্য তো সে অনেক এক্সাইটেড, সে বরাবরই অনেক মানে পছন্দ করে। আর আমরা যেহেতু দেশের বাইরে ছিলাম অনেক দিন, তো সালমান ছোটোবেলা থেকেই মেট্রো রেলে ট্রাভেল করে অভ্যস্ত, সে সবই জানে। কিন্তু আজকে সে কেন মন খারাপ করে আছে আমি বলতে পারি না। আসলে আসলে বাচ্চাদের মুড কখন কি হয় মানে বলা যায় না। তো এই তো আমরা এখন বসে আছি মেট্রো রেলে। তো এখন আমরা মিরপুর 11-তে এসেছি, মিরপুর 11 থেকে এখন আমরা উত্তরা নর্থের দিকে যাচ্ছি। সালমান, এই যে এইদিকে তাকাও, হাসো। পরের স্টেশনের নাম উত্তরা উত্তর। This train is bound for উত্তরা নর্থ। নেক্সট স্টেশন ইজ উত্তরা নর্থ থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। ঢাকা মেট্রোর সঙ্গে ভ্রমণ করার জন্য আপনাকে ধন্যবাদ। আর যাবে না, এইটুক পর্যন্তই। চলো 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 চলো, আস্তে আস্তে। সালমান এদিকে আসো। মা বাইরে কি গরম। হ্যাঁ আপনারা ট্রেনের ভিতরে কেউ থেকে থাকলে ট্রেন থেকে নেমে পড়ুন, ট্রেনের দরজা বন্ধ হয়ে যাবে।
ট্রেনের দরজা বন্ধ হবে, দরজা থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। সালমান চলো। আমরা এখন সিঁড়ি দিয়ে নিচে নেমে যাচ্ছি। তো এই তো মেট্রো স্টেশনটা দেখতে খুবই ভালো লাগছে, একদম বাহিরের স্টেশনের মতো। বাহিরে আমরা যেরকম মেট্রো স্টেশন দেখি বাহিরের দেশগুলোতে, ঠিক সেরকমই খুবই সুন্দর, পরিপাটি, নিট অ্যান্ড ক্লিন, দেখতে অনেক ভালো লাগছে। আর আমি একটু চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি বাংলাদেশের মেট্রো স্টেশন দেখতে কেমন। তো এখানে বিভিন্ন ইনফরমেশন আছে, এই ইনফরমেশনগুলো দেখে আপনারা মেট্রো রেলে ভ্রমণ করবেন। তাই তো আমি স্টেশনটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। মেট্রো স্টেশন দেখতে খুবই সুন্দর, একদম বাহিরের দেশের মতো। আমার তো দেখে অনেক ভালো লাগছে। সালমানকে নিয়ে আসছি প্রথমবারের মতো। তো এসকালেটারও আছে, সিঁড়িও আছে, তো যার যেটা পছন্দ সে সেটা দিয়ে মানে মানে চলাচল করবে। তো আমরা এমআরটি পাস দিয়ে আমি আর সালমান এদিকে চলে এসেছি, আর সালমানের আব্বু দাঁড়িয়ে আছে। সালমানের আব্বু পরে এসেছে অবশ্য এমআরটি পাস দিয়ে। তো আমরা এখন উত্তরা নর্থ স্টেশনে চলে এসেছি। এখন আমরা বাহিরে বের হয়ে যাব। তো মিরপুর থেকে উত্তরা নর্থ আসতে মাত্র 20 মিনিট সময় লেগেছে আমাদের, খুবই অল্প সময়। দেখা যায় মিরপুর থেকে উত্তরা যেতে প্রায় 45 মিনিট 1 ঘন্টার মতো সময় লেগে যায়, আর রাস্তায়ও প্রচুর জ্যাম থাকে। তো এমআরটি হওয়ায় আমাদের জন্য অনেক সুবিধা। আমরা মিরপুর থেকে মাত্র 20 মিনিটে উত্তরায় চলে এসেছি। তো এই তো আমরা বের হয়ে যাচ্ছি। তো এটা হচ্ছে উত্তরা নর্থ মেট্রো স্টেশন, খুবই সুন্দর। তো আমি একটু চারিপাশ আপনাদেরকে মানে দেখাচ্ছি, খুবই ভালো লাগছে এখানে এসে। তো আমরা আসলে মানে মানে বের হতে দেরি হয়ে গিয়েছিল, একটু লেট হয়ে গিয়েছে, তাই রাত হয়ে গিয়েছে, মানে সন্ধ্যার পরে আমরা বের হয়েছি। তো এইটা উত্তরা নর্থ স্টেশনটা দেখতে খুবই সুন্দর, অনেক বড় স্টেশন। তো একটা হচ্ছে উত্তরা সিটি সেন্টার একটা স্টেশন, তো সেটার তারপরে হচ্ছে এই উত্তরা নর্থ স্টেশন। তো আমরা এখন লিফট দিয়ে নিচে নেমে যাব। তো এসকালেটারও আছে, তো এসকালেটার দেখলাম বন্ধ, তাই আমরা লিফট দিয়ে নিচে চলে যাব। তো এই তো আমরা নিচে চলে আসছি, আর এই তো বের হয়ে যাচ্ছি লিফট থেকে। চারপাশটা দেখতে খুবই সুন্দর লাগছে আমার কাছে। উত্তরা নর্থ স্টেশনটা অনেক বড় স্টেশন, খুবই ভালো লাগছে। তো আমরা মূলত ঘুরতে এসেছি, তো আমরা এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করে তারপরে আবার এই মেট্রো রেলে করে আবার মিরপুর চলে যাব। তো এটা হচ্ছে সিঁড়ি, এই যে সিঁড়ির এই জায়গাটা খুবই সুন্দর। এই তো আমি হাঁটছি, আর তারা বাবা ছেলে অনেক দূর চলে গেছে, আমি একা একা হাঁটছি, খুবই ভালো লাগছে আমার কাছে আসলে। তো এই তো মানে উত্তরা নর্থ স্টেশনটা একটু আপনাদের সাথে শেয়ার করছি, খুবই সুন্দর। আমরা এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করব। হয়ে গেছে। তো আমরা এখানে চাচ্ছিলাম মানে কিছু খাওয়া দাওয়া করব, মানে ভালো কোনো খাবারের দোকান আছে কিনা সালমানের আব্বুকে বলছিলাম। আর এদিকে মেট্রো স্টেশনটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, খুবই সুন্দর। তো এখানে কিছু খাবারের রেস্তোরাঁ দোকান আছে, তবে সেগুলা খুব একটা ভালো না। তো সালমানের আব্বু বলছিল মানে কিছু খাওয়া দাওয়া করে আমরা এখান থেকে কিছু খাওয়া দাওয়া করে তারপর আবার চলে যাব।
তো এজন্য এখানে আসছি, মানে এখানে কেমন খাবার দাবার, তো আমার কাছে খুব একটা ভালো লাগেনি। আর আমাদের হাতে খুব একটা বেশি সময়ও ছিল না, কারণ 8টার সময় বন্ধ হয়ে যাবে মেট্রো স্টেশন, মেট্রো রেল 8টার সময় বন্ধ হয়ে যাবে। তাই আমরা আর মানে কিছুই খেতে পারিনি, তো চলে যাচ্ছি আবার মেট্রো স্টেশনে। তো আমরা আবার মিরপুর চলে যাব উত্তরা থেকে। তো খুব তাড়াহুড়ার মধ্যে ছিলাম, আর এদিকে এসে দেখি বিশাল এক মানে কাহিনী হয়েছে। তো এখানে আমরা এখন যাব, মানে 8টার সময় যেহেতু মেট্রো রেল বন্ধ হয়ে যাবে, তো 8টা বাজার 10 মিনিট আগে আমরা চলে এসেছি যে আমরা চলে যাব। এসে দেখি এখানকার সিকিউরিটি গার্ড যারা আছে তারা গেট মানে বন্ধ করে রেখেছে, তারা কাউকে ঢুকতে দিচ্ছে না। তো আসলে 8টা বাজতে এখনও 10 মিনিট বাকি আছে। কেন তারা গেট বন্ধ করে রেখেছে, এখানে অনেকেই আসলে খুবই বিরক্ত হয়ে যাচ্ছে যে কেন গেট বন্ধ করে রাখছে। আসলে আমি পৃথিবীর অন্য কোনো দেশে এমন কোনো ঘটনা আছে কি না আমি জানা নেই আমার কাছে। আমিও মানে দেশের বাহিরে ছিলাম, মেট্রোতে ট্রাভেল করেছি, এরকম কোনো কিছু আমি কোথাও দেখিনি যে মানে সময়ের আগেই গেট বন্ধ করে দিতে। তো অনেক কথা হচ্ছিল এখানে, অনেক ঝামেলা হয়েছে। তো তারপর অনেক কথা বলার পর শেষমেশ তারা গেট খুলেছে। এখানকার সিকিউরিটি গার্ড যারা আছে, মানে এটা তাদের একটা গাফিলতি আমি বলবো। তো এই বিষয়ে আমাদেরকে আরও সচেতন হতে হবে। আমরা আমাদের টাকা খরচ করে মেট্রোতে ট্রাভেল করছি, আমরা তো আর ফ্রিতে ট্রাভেল করছি না। তো এভাবে আসলে মানুষকে হয়রানি করার কোনো মানেই হয় না। আর এই যে আমার ছেলে দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে, আর সবাই খুবই বিরক্ত ছিল। আমি একটু পরেই তাদের ভয়েস আপনাদেরকে শোনাবো। দেখলে হাসতে হাসতে ময়রা মরবো না বাঁচবো। আটটা তো বাজে না, এখন 8টা বাজে না। ওদিকে কি ঠিক আছে নাকি? যা অবস্থা। বাচ্চাদের ভালোভাবে ধরে রাখুন, দাঁড়ানোর সময় চলাচলের রাস্তা রাখুন, দাঁড়ানোর সময় চলাচলের রাস্তা রাখুন। আগারগাঁও, ও আচ্ছা আচ্ছা, এটা ওইদিকে যাবে। কেমন যেন একটু উল্টা পাল্টা লাগতেছে। অবশেষে আমরা মেট্রো স্টেশনে চলে আসছি, আর এটা হচ্ছে মহিলাদের কোচ কম্পার্টমেন্ট। এই এই কম্পার্টমেন্টে শুধু মহিলারাই উঠতে পারবে, এখানে কোনো পুরুষ অ্যালাউ না। তো এখানে আমরা এসেছি। তো মেট্রো স্টেশনটা আমি একটু ঘুরে ঘুরে দেখছি, খুবই সুন্দর। আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছি, একটু পরেই ট্রেন চলে আসছে। তো এখানে হচ্ছে মহিলাদের কোচ, এটা মানে এই বগিটা শুধু লেডিসদের জন্য। এখানে শুধু মেয়েরাই উঠতে পারবে, এখানে কোনো পুরুষ অ্যালাউ না। তো সালমানের আব্বু কে এখানের যারা স্টাফ, যারা এখানের দায়িত্বে আছেন, তারা সালমানের আব্বুকে বলছেন আপনি অন্য বগিতে চলে যান, এটা যেহেতু লেডিসদের জন্য, এখানে শুধু মেয়েরাই থাকতে পারবে, এখানে কোনো মানে পুরুষ অ্যালাউ না। তো এটা মেয়েদের কোচ হওয়ার কারণে এখানে মানে মানুষজনও খুবই কম ছিল,
গ্যাদারিংও অনেক কম ছিল আর খুবই ভালো লাগছিল। আর আমি একটু নিরিবিলি থাকতে পছন্দ করি, আমার এত মানুষ ভালো লাগে না। তো এটা মেয়েদের কোচ, শুধুমাত্র মেয়েরাই এই কোচে থাকতে পারবে। এই প্রথম প্রথম বগিটা তারা মেয়েদের জন্য রেখেছে। এরপর থেকে সবাই মানে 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 সবাই অন্যান্য বগিতে মানে ট্রাভেল করতে পারবে। যার কারণে এই মানে কোচটা একটু ফাঁকা ছিল, নিরিবিলি ছিল আর খুবই ভালো লাগছিল। এই তো ট্রেন ছেড়ে দিয়েছে, আমরা এখন চলে যাচ্ছি মিরপুরের দিকে। তো এই তো আমার ছেলে আমার সাথে আছে এই বগিতে, আর সালমানের আব্বু অন্য পাশে আর একটা কোচে আছে। তো এই জিনিসটা আমার কাছে মানে খুবই ভালো লেগেছে বাংলাদেশে, যে এই সিস্টেমটা, যে একটা কোচ অন্তত মানে মেয়েদের জন্য তারা রেখেছে, যাতে মেয়েরা একটু সেফলি, একটু নিরাপদে, একটু মানে শান্তিতে একটু ট্রাভেল করতে পারে। যার কারণে এই কোচটা খুবই মানে নিরিবিলি ছিল, মানুষজনও খুবই কম ছিল, আর আমার কাছেও অনেক ভালো লেগেছে যে মেয়েদের জন্য এরকম একটা সুযোগ করে দেওয়ার জন্য। খুবই মানে ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ মেট্রো রেলকে। তো এই তো এইখানে সব মেয়েরা আছে, আর এখানে মানে মেয়েরাই এখানে ট্রাভেল করতে পারে। খুবই ভালো এই মানে সিস্টেমটা, আমার কাছে ভালো লেগেছে। আর সালমানকে তো বসিয়ে রেখেছি এখানে, শুধু আমরা মা ছেলে দুইজন আছি, সালমানের আব্বু অন্য একটা বগিতে আছে। তো আমরা আবার মানে যখন নেমে যাব তখন একসাথেই নামবো, কোনো সমস্যা নেই। তো এখন আমরা এই তো এখানে মেট্রো স্টেশনে বিভিন্ন স্টেশনে থেমে যাবে। আর আমার ছেলে খুবই আপসেট ছিল, তার মনটাও খুবই খারাপ ছিল, কেন জানি না, কিন্তু সে তো মেট্রো মানে রেলে মানে ঘোরার জন্য খুবই এক্সাইটেড, খুবই খুশি থাকে সব সময়। তো আজকে তার মনটা খুবই খারাপ, জানি না আসলে, তার মনে হয় মানে ঘুম হয় নাই দুপুরবেলা, তাই তার মনটা খুবই খারাপ ছিল। তো এই তো আমি দাঁড়িয়ে আছি, আর এই মেয়েদের এই কোচটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো দেশের বাইরে আসলে এমন সিস্টেম আমি দেখিনি, বাংলাদেশেই প্রথম দেখলাম, আমার কাছে অনেক ভালো লেগেছে। তো এই তো আমরা এখন মিরপুর 11-তে চলে এসেছি। এই তো মেট্রো স্টেশনে, এখানে বিভিন্ন স্টেশনে আসলে এখানে বিভিন্ন মানে যেই স্টেশনে আসবি সেই স্টেশনে মানে অ্যানাউন্স করবে। আমরা চলে এসেছি মেট্রো স্টেশনে, এখন আমরা ট্রেন থেকে নেমে যাচ্ছি। এই তো দিকে যাবে। এই তো আমরা মেট্রো স্টেশন থেকে লিফট দিয়ে এখন নিচের ফ্লোরে নেমে যাচ্ছি। আর বাহিরের দেশে দেখা যায় অনেক সময় মাটির নিচে 3তলা 4তলা পর্যন্ত মেট্রো স্টেশন থাকে। চলো আসো, কেমন লাগছে এই যে এমআরটিতে, কেমন লাগছে সালমান? এই যে সালমান দুষ্টু সোনা, এমআরটিতে কেমন লাগছে সোনা? ভালো লাগছে। আমরা আবার যাব বুঝছো, আম্মু আর সালমান যাব তখন। হ্যাঁ ঠিক আছে। দাঁড়াও আমি যাই আগে, এটা খোলা তো। না হয় নাই তো, পার্মানেন্ট তো এমআইটি। এটা পার্মানেন্ট বলবেন তো। আসো আসো, আটকাই গেছো।
সালমানের আব্বু কার্ড পাঞ্চ করতে একটু দেরি করেছে, তাই আর আসতে পারেনি। তারপরে অবশ্য আমাদের সাথে এসেছে। এই তো এখন আমরা মেট্রো স্টেশন থেকে বের হয়ে চলে যাচ্ছি। আর আমাদের 3 জনের কার্ড, এটা 10 বছর মেয়াদি পার্মানেন্ট এমআরটি পাস। আমাদের 3 জনের কার্ড 500 করে, টোটাল 1500 টাকা নিয়েছে আমাদের 3 জনের কার্ড। তো এই তো আমরা এখন এমআরটি স্টেশন থেকে লিফট দিয়ে নিচে চলে এসেছি। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।